আমাদের আগে তো ব্রিজ ছিল না, আমরা নৌকা দিয়া যাতায়াত করতে হয়েছে ভৈরব বা লাখাই দিয়া। এখন তো আমরা এদিক দিয়ে যাইতে পারবো, নাসিরনগর বলাকোট হইয়া ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব হইয়া বাংলাদেশের যে কোনো জায়গায় যাইতে পারবো। আগে আমরা বৈরব গেলে মনে করেন আইতে পারছি না, একদিন তখন লাগছে, ওইতে বোর্ডিং তখন লাগছে না, রঞ্চ তখন লাগছে, তাই এর পরের দিন আসতে হয়েছে। এই ব্রিজটা হইলে তো আমরা অনেক উপকার আছে, মনে করেন আমরা দেশ বিদেশ যাতায়াত করতে পারবো, আসতে পারবো, যাইতে পারবো। এর বাদে মনে করেন আমাদের দেশও জমি জামা সব দিক দিয়ে উন্নত হইলো। আমরা আশা করতেছি অল্প সময়ের মধ্যেই আমাদের যে ডেডলাইন দেওয়া হয়েছে আমরা সেই ডেডলাইনের ভিতরেই কাজটা শেষ করতে পারবো। কাজের অগ্রগতি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা ইতিমধ্যে 5টা পিয়ারের অল কমপ্লিট করে ফেলেছি এবং পাইল অলমোস্ট প্রায় 80টার মতো হয়ে গেছে এবং কাজের অগ্রগতি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ম্যাটেরিয়ালসে আমাদের কোনো প্রকারের কোনো স্বল্পতা নাই এবং কাজ স্মুথলি চলতেছে এবং আগামী গত 1 বছর চলে গেছে, কিন্তু 1 বছরে যে আমাদের অ্যাচিভমেন্ট করছি তাতে পার্সেন্টেজের দিকে অনেক আগানো আছি। এইভাবে যদি চলে ইনশাল্লাহ আমরা টাইমলি কাজটা উঠাইতে পারবো।